শালা রুম হিটার তোরা ব্যবহার করে মাসে বিল দেওয়ান লাগে 1000। হ্যাঁ তোর এই রুম হিটারে গোষ্ঠীর কি হলো ভাই আপনি কি বুঝানো? আরে ভাই এই রুম হিটার 1 মাস ব্যবহার করলে প্রতিদিন 1 ঘন্টা করে চালাইলে ভাই মাসে বিলে 1000 টাকা ভাই 2000 ওয়াট। আচ্ছা ঠিক আছে। এসি আচ্ছা এই এসি ভাই মাসে চালাইলে 5000 টাকা বিল আসে ভাই। 5000 টাকা মাসে বিল দেই। আচ্ছা এখন এই এসির দরকার নাই, আপনার রুম হিটারের দরকার নাই। এসি রুম হিটার সব দরকার না ভাই, সব পাত বলে কি আনছেন ভাই? এখন আনছি ভাই 1 গুলিতে 3 শিকার। কি 3 শিকার ভাই? সবসময় শুনছেন যে 1 গুলিতে নাকি 2 শিকার হয়। আচ্ছা এখন আমি জানছি 1 গুলিতে হবে 3 শিকার। 1 গুলিতে 3 শিকার? 3 শিকার হবে ভাই। এটা কি এই যে ফ্যান? এই যে ফ্যান ভাই, এটা তো শুধু ফ্যান। 3 শিকার কেমন? ফ্যান তো না খালি এটা। আচ্ছা এটা 1 গুলিতে হবে 3 শিকার। 3 শিকার কিভাবে হবে সেটা আমরা বলে দিচ্ছি ভাই। আচ্ছা শুধু ফ্যান ঘুরবে, বাতাসে দিবে। এই যে দেখেন ফ্যানটা চালু করি। হ্যাঁ আচ্ছা আবার রিমোট আছে নাকি? আবার রিমোট আছে, আপনি খাটে বসে বসে এটার অপারেটিং করতে পারবেন। আচ্ছা খাটে বসে বসে ফ্যান চালাবেন। আচ্ছা দেখেন এই যে আস্তে ঘুরতেছে, তাই তো বাতাস অনেক লাগতেছে ভাই। আরে ভাই বাতাস শুধু এটা না, এই যে দেখেন এটার সুবিধা আছে অনেক। আমি আপনাকে বলি এখন যেভাবে ঘুরতেছে, আচ্ছা এখন এটা হলো আপনার শীতের দিনে গরম বাতাস আর গরমের দিনে ঠান্ডা বাতাস। শীতের দিনে গরম বাতাস আর ঠান্ডার দিনে গরমের দিনে বিভিন্ন হলো ঠান্ডা বাতাস। এখন আপনার গরমের দিন ঠান্ডা বাতাস, এটা হলো 1 গুলি। আচ্ছা আবার আপনি দিয়ে দেন, এই যে ডিভাইস দিয়ে দিলাম। আচ্ছা এখন পাবেন হলো গরম বাতাস। এই যে দেখেন সে নিজের থেকে বন্ধ হয়ে সে আবার উল্টা ঘুরবে। আচ্ছা দেখেন এই যে দেখেন সে নিজের থেকে বন্ধ হয়ে আবার সে উল্টা ঘুরবে। মানে নিজে থেকে বন্ধ হবে, আবার বন্ধ হয়ে গেছে। আচ্ছা এই যে এখন কিন্তু বন্ধ হচ্ছে। এখন কিন্তু এইভাবে চলছে, এখন ঘুরবে এইভাবে। আচ্ছা এখন এই যে মানে রিভার্স ঘুরবে। আচ্ছা তাহলে পাবেন হলো গরম বাতাস। তাহলে হলো কি 2 গুলি। 2 গুলিতে 1 গুলিতে 2 শিকার। আচ্ছা এরপর আসলে আবার লাইটও আছে। এই যে দেখেন আবার লাইট আছে। তাহলে কি হলো ভাই? 1 গুলিতে 3 শিকার। আচ্ছা ফ্যানটা তো অনেক বড় দেখা যায় ভাই। এটা সাইজ হলো 60 ইঞ্চি ভাই, সবচেয়ে বড় ফ্যান। 60 ইঞ্চি ফ্যান? 60 ইঞ্চি ভাই। এই যে দেখেন লেখা আছে 60 ইঞ্চি। ইলন মাস্ক। এই দেখেন আচ্ছা মোটরের ওয়ারেন্টি আছে 10 বছর। 10 বছর এই যে 10 ইয়ার্স ওয়ারেন্টি কোম্পানি লিখে দিচ্ছে। আচ্ছা 10 বছরের মোটরের ওয়ারেন্টি আছে। পাখাটা হচ্ছে 60 ইঞ্চি। এখানে লেখাও আছে মোটর হচ্ছে 60 ইঞ্চি। 60 ইঞ্চি মোটর। এটার পাখা কয়টা? এটা দেখবেন না? কয়টা পাখা? এই যে ফ্যানটা বন্ধ করি, দেখাই দেই ভাই। ওকে রিমোট দিয়ে কিন্তু আপনারা লাইট, ফ্যান এবং রিভার্স সবকিছু কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই 8 পাখার ফ্যান, কোনো শব্দই তো হচ্ছে না ভাই। এক তো শব্দবিহীন ফ্যান। আচ্ছা দ্বিতীয়ত লাইট। আচ্ছা তৃতীয়ত 8 পাতা। এটা কালার কিন্তু 2টা। এই যে এই পাশে দেখেন আরেকটা কালার আছে। এই যে দেখেন এই যে আমরা লাইটটা জ্বালাই, লাইটেরও কালার চেঞ্জ হয়। 3টা কালার হয় লাইটে। আচ্ছা এরপর আমরা ফ্যানের পাতা কয়টা সেটা আমরা দেখাই। আচ্ছা আচ্ছা আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলা কিন্তু শব্দবিহীন ভাই। শব্দবিহীন আপনি কোনো শব্দ পাবেন না। ভিতরে যে মোটরটা আছে এটা 100% রোলার মোটর ভাই। কপার কয়েল যে ব্যবহার হচ্ছে 100% কপার প্লাস রোলার। এটা পাতা কয়টা আপনি দেখেন। এই দেখেন এই যে 1 পাতা, 2 পাতা, 3 পাতা, 4 পাতা, 5 পাতা, 6 পাতা, 7 পাতা, 8 পাতা। 8টা পাতার ফ্যান। 8 পাতার ফ্যান এবং 60 ইঞ্চি ফ্যান, সবচেয়ে বড় ফ্যান প্লাস লাইট। এবং গরমের দিনে পাবেন হলো ঠান্ডা বাতাস। ঠান্ডার দিনে পাবেন হলো গরম বাতাস। আচ্ছা অনেকে দামটা বলতেছেন, আপনারা একটু কমেন্ট করে জানান এই 8 পাখার ফ্যানটা মানে 1 ঢিলে 3 পাখির এই ফ্যানটা কিন্তু কত হতে পারে সেটা একটু কমেন্ট করে জানান। দেখেন এবং পাখাগুলো কিন্তু অনেক মোটা ফাইবারের তো এগুলা। জি এই যে 100% ফাইবারের পাখা। আচ্ছা 100% ফাইবারের পাখা। দেখেন এটা হচ্ছে একটু ব্ল্যাকিশ টাইপের, ব্ল্যাক অ্যাশ টাইপের, আর এটা হচ্ছে কিন্তু একটু বাদামি টাইপের। দেখেন 2টা কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। একটু কমেন্ট করে জানান, লাইভটা শেয়ার করে রাখেন, কমেন্ট করে জানান প্রাইসটা কত হতে পারে। আর এখানে কিন্তু আরো একটা ফ্যান আছে, যারা এই ফ্যানটা নিতে চান সেটাও কিন্তু আমরা দেখাবো ভাই। আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে এবং এটার দাম সঠিক বলতে পারবে তাদের জন্য এই ফ্যানটা ফ্রি আছে ভাই। এই এসি ফ্যান ফ্রি দিয়ে দিবেন? এসি ফ্যান আজকে ফ্রি দিয়ে দেবো ভাই সর্বোচ্চ শেয়ারকারীকে। এবং এটার মূল্য কত যদি কেউ বলতে পারেন কমেন্টে, তাহলে আমরা এসি ফ্যানটা আজকে ফ্রি দিয়ে দিই। আচ্ছা যেই বলতে পারবেন আপনারা একটু কমেন্ট করে জানান। এই 8 পাখার ফ্যান আপনারা গরমের দিনে কিন্তু ঠান্ডা বাতাস পাবেন, ঠান্ডার দিনে হচ্ছে গরম বাতাস পাবেন। আবার যে লাইট আছে, লাইট কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন কালার। প্রাইসটা কত হতে পারে একটু কমেন্ট করে জানান। আবার রিমোট কন্ট্রোলও আছে,
দেখেন যার সাথেই মিলে যাবে এই এসি ফ্যানটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে, এই এসি ফ্যান। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই এসি ফ্যানটা কিন্তু গিফট থাকবে, আর এটা কিন্তু রিচার্জেবল। আর এই যে এটা কোন দেশি ভাই? এটা মেড ইন মালয়েশিয়া ভাই। মেড ইন মালয়েশিয়া? জি, মেড ইন মালয়েশিয়া, মালেগায় লেখা আছে 100% লেখা দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে ডাবল ব্যারিং আছে, কোনো শব্দ পাবেন না। আচ্ছা, 100% সাউন্ডলেস। আমরা যে নরমাল ফ্যানগুলো ব্যবহার করে থাকি, এই নরমাল ফ্যানগুলো কিন্তু রাত্রেবেলা অনেক শব্দ হয়, দেখা গেছে শব্দের কারণে আমরা ঘুমাতে পারি না। এখন আমরা যে ফ্যানগুলো আনছি এগুলো হচ্ছে 12 মাসের ফ্যান, এবং এই ফ্যানের নাম হচ্ছে এক গুলিতে 3 শিকার। আপনি এক গুলিতে 3টা শিকার করতে পারবেন, কারণ শীতের দিনে হলো গরম বাতাস, গরমের দিনে ঠান্ডা বাতাস, এবং লাইট প্লাস রিমোট আছে, এবং 8 পাখার ফ্যান, সবচেয়ে বড় ফ্যান 60 ইঞ্চি সাইজের কিন্তু পাখাগুলো হবে, এবং দুইটা কালার। এইটা হচ্ছে একটা কালার, আরেকটা হচ্ছে এই যে ব্ল্যাক অ্যাশের মধ্যে এই আরেকটা কালার। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। অনেকে কিন্তু কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন আর শেয়ার করে দেন লাইভটা। আর আমরা কিন্তু রয়েছি আজকে মেসার্স স্টার পয়েন্ট, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলত কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 174-75 নম্বর দোকান। ওকে, অনেকে কিন্তু কমেন্ট করতেছে, কমেন্ট করতে থাকেন। ওকে, বরিশাল থেকে দেখতেছি, আমার একটা লাগবে, দাম কত বলেন? এর নামটা কি আছে ভাই আপনারা দেখেন? এলমার্ক কিং অফ ফ্যান। আচ্ছা, ফ্যানের রাজা, কিং অফ ফ্যান। আচ্ছা, আর এটা আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই ফ্যানগুলো কিন্তু আপনার ফাইবারের পাতা। এই ফ্যানটা যদি আপনি গরমের দিনে একটানা 7 দিন পর্যন্ত ফ্যানটা ব্যবহার করেন, আপনি চুল পরিমাণ ফ্যানের গরম বাতাস পাবেন না। এবং শীতের দিনে আপনি যখন রিভার্স দিয়ে দিবেন, এই যে রিভার্সে কিন্তু একটা চিহ্ন আছে, শীতের দিনে দেখেন রিমোট আছে, এই রিভার্সটা আমি দিয়ে দিলাম এখন। এখন সে নিজের থেকে বন্ধ হয়ে ফ্যানটা আবার উল্টা ঘুরবে। এখানে কিন্তু রেগুলেটর আছে, আপনার আলাদা রেগুলেটর লাগবে না। এটা হলো ফ্যান অফ, এটা হচ্ছে লাইট অন অফ, এটা হচ্ছে টাইম সেটিং। আপনি 2 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত টাইম সেট করে দিতে পারবেন। 8 ঘন্টা পর্যন্ত? 8 ঘন্টা পর্যন্ত। এগুলো ঢাকার বাইরে ডেলিভারি হয় কিনা ভাইয়া? ভাই 100% ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, এখন কিন্তু উল্টা ঘুরতেছে। এখন কিন্তু ফ্যানটা উল্টা ঘুরতেছে, আপনি দেখেন। এখন পাবেন হলো গরম বাতাস। গরম বলতে একটা মিষ্টি গরম। ধরেন আপনি শীতের দিনে আমরা কিন্তু অনেকে কম্বল কিনি, খাতা কিনি, কমফোর্ট কিনি, এখন আর এগুলো কিনতে হবে না। এবং রুম হিটারের দিন শেষ। রুম হিটার 2000 ওয়াট, 1 ঘন্টায় টানে হলে আপনার 2 ইউনিট, প্রতিদিন 2 ইউনিট করে হলে 1 মাসে 60 ইউনিট। 60 ইউনিট যদি 10 টাকা করে 600 টাকা বিল। আপনার এই ফ্যান মাত্র 150 টাকা বিল আসবে। কারণ 150 টাকা, কারণ হলো এটা মাত্র 50 ওয়াট। মাত্র 50 ওয়াট। আর এটা আপনার যে লাইটটা আমরা ব্যবহার করছি, লাইট হলো মাত্র 20 ওয়াট। মাত্র 20 ওয়াট। যদি লাইট এবং ফ্যান দুটো একসাথে চালান তাহলে মাত্র টানবে 70 ওয়াট। আচ্ছা, এটা তো আমরা আলাদা আলাদা করে চালাতে পারবো। ফ্যান এখন চলতেছে, আপনি লাইট অফ করে দেন। ওকে, আবার আপনি ধরেন লাইট চালাবেন, ফ্যান অফ করে দিবেন, আপনি তাও পারবেন, কোনো সমস্যা নাই। এই যে ফ্যানটা অফ করে দিলাম। আচ্ছা, এই দেখেন আমি যে লাইটের কালারটাও চেঞ্জ করতেছি। ওকে, লাইটের কালারও কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এই যে ফ্যান বন্ধ হয়ে গেছে কিন্তু লাইট চলতেছে। আচ্ছা, আপনি চাইলে আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন, আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন। সো দুইটা কালার কিন্তু আছে। 8 পাখার ফ্যান কিন্তু হবে 60 ইঞ্চি সাইজ, সবচেয়ে বড় সাইজের ফ্যান কিন্তু। পাশাপাশি এখানে আরেকটা ঝাড়বাতি ফ্যান আছে। ভাই এই ফ্যানটা হচ্ছিল সেই আমলের সুলতান সুলেমান ফ্যান। আচ্ছা, সুলতান সুলেমান। এই ফ্যান আমরা অনেক বিক্রি করছি ভাই। এটাও কিন্তু শব্দবিহীন ফ্যান, শব্দবিহীন, 100% সাউন্ডলেস, প্লাস আপনি 5টা লাইট পাবেন সাথে। দেখেন ঝাড়বাতিও কিন্তু আছে। এটা আপনি ইচ্ছা করলে ঝাড়বাতি ব্যবহার করতে চাইলে করতে পারবেন। আপনি চাইলে অফ রেখে আপনি শুধু ফ্যান চালাবেন, তাও করতে পারবেন। এটাও কিন্তু রিমোট আছে। এটাও রিমোট আছে, প্লাস এটা তো রিভাইস আছে। এটা তো রিভার্স আছে। এটা আপনি শীতের দিনে ব্যবহার করতে পারবেন, গরমের দিনে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আবার এই যে রশি মশি গুলো কি ভাই? এটা ভাই ফাঁসির দড়ি না ভাই, এটা হলো ফ্যানের দড়ি। ফ্যানের দড়ি আপনি চাইলে লাইটের দড়ি দিয়ে আপনি অন করতে পারবেন। আচ্ছা, ওকে, নিপা ইফতেকার আছে আমাদের সাথে, উনি বলছে ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি করে দেওয়া যাবে? হ্যাঁ ভাই, দেওয়া যাবে। আমরা বলবো আপনাকে, দাম দোস্ত সবই বলবো। এখন আপনি যদি চান, অনেকে আছে 2টা লাইট প্রয়োজন, আপনি 2টা লাইট জ্বালাতে পারেন। আপনার 3টা প্রয়োজন, 3টা জ্বালাবেন। 5টা প্রয়োজন, 5টা জ্বালাবেন। এবং আপনি রিমোটের মাধ্যমে লাইটটাও অন অফ করতে পারবেন। আচ্ছা, রিমোটের মাধ্যমে লাইটটা। অনেকে আছে আমরা ঘরে কিন্তু সুন্দর ডেকোরেশন করি, সুন্দর একটা কালার করি, আপনি রুমের কালারের সাথে ম্যাচিং করে লাইট নিবেন, সেটাও দেওয়া যাবে। আমি 5টা লাইট একই রকম চাইলে একই রকম নিতে পারবেন। আর এটা আমরা একটু ফ্যানটা চালিয়ে দেখাই। আচ্ছা, ফ্যানটা কিন্তু আমরা এখন রিমোটের সাহায্যে রিমোটের সাহায্যে আপনার ফ্যান চলবে, ফ্যান বন্ধ হবে এবং ফ্যান ঘুরবে, সবই আপনি রিমোটের সাহায্যে। রোলার মোটর, এটা হচ্ছে রোলার মোটর 100%। পাখাগুলো তো অ্যালুমিনিয়াম। এই যে আপনি এটা দড়ি দিয়ে আপনি অন অফ করতে পারবেন। এটা পাখাগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম এবং 5 পাতা। আর সম্পূর্ণ
হচ্ছে অ্যান্টিক কালার, বডি হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আচ্ছা, আপনার এটাও সাউন্ডলেস। কালার থাকবে তো ভাই? হ্যাঁ ভাই, কালারের গ্যারান্টি আছে 12 বছর। 12 বছর? 12 বছরের মধ্যে যদি কালার নষ্ট হয় আমরা ফ্রিতে কালার চেঞ্জ করে দেব। 12 বছরের কালারের গ্যারান্টি। এবং এটাও কিন্তু সম্পূর্ণ শব্দবিহীন, সাউন্ডলেস কিন্তু। আর এটা আপনার লো আছে, মিডিয়াম আছে, হাই আছে, প্লাস টাইম সেটও করতে পারবে। টাইম সেটও এখন লোতে চলতেছে, আমরা মিডিয়াম দিয়ে দিলাম, প্লাস হাই দিয়ে দিলাম। আচ্ছা, মানে আলাদা কোনো রেগুলেটর লাগবে না? এগুলো কিছু লাগবে না, এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, প্লাস টাইম সেট করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এবং রিভার্সের যে অপশনটা আছে সেটা আমরা দেখায় দিব আপনাকে। রিভার্সের যে অপশনটা আছে সেটাও দেখায় দিব। আচ্ছা, এই যে এটা হচ্ছে রিভাইস অপশন। আচ্ছা, এই যে এই পাশে রিভার্সের আপনি এই যে এখন চলতেছে না, এখন ঠান্ডা বাতাস, এই যে আমি এটা উপরে দিয়ে দিলাম। আচ্ছা, উপরে এই দেখেন আমি উপরে দিয়ে দিলাম, সে নিজের থেকে বন্ধ হবে, বন্ধ হয়ে আবার ফ্যানটা উল্টা ঘুরবে। আচ্ছা, উল্টা ঘুরলে গরম বাতাস, এই যে কিন্তু ঘুরতেছে এখন, এই যে দেখেন উল্টা ঘুরতেছে। এখন পাবেন হলো একটা মিষ্টি গরম। আচ্ছা আচ্ছা, যাতে আপনার রুমে শীত আপনাকে আসক্ত করতে। আচ্ছা, ওকে। কে কোথা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে যে 3টা ফ্যান আমরা দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু আপনারা শীতেও ব্যবহার করতে পারবেন এবং গরমকালেও কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। ওয়ারেন্টি থাকছে হচ্ছে 10 বছর। জি। আচ্ছা, মোটরের কোনো গ্যারান্টি আছে ভাই? 5 বছরের মধ্যে মোটর পুড়ে যাক, জ্বলে যাক, যে কোনো সমস্যা হোক আমরা ফ্রিতে মোটর চেঞ্জ করে দেবো। আপনি 3টার মধ্যে যেটাই নেন। আচ্ছা, 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে। মোটরের গ্যারান্টি আর 10 ইয়ার্স হচ্ছে ওয়ারেন্টি। আচ্ছা, 10 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। ফ্রিতে আপনারা সার্ভিস পাবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এসি ফ্যানটা রিচার্জেবল ফ্যান। শেয়ারকারী এবং এই ফ্যানের যে 8 পাখার যে ফ্যানটা আমরা দেখাচ্ছি, এটার মূল্যটা যদি আপনারা বলতে পারেন, তাদের জন্য এসি ফ্যানটা ফ্রিতে আছে। এসি ফ্যানটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এবং কালার কিন্তু দেখাই দিচ্ছি আমরা। এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকিশ কালার। ওকে, এইটা ফ্যানটার দাম 17,000 হতে পারে। অনেকে কিন্তু কমেন্ট করেছেন, কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু অবশ্যই প্রাইস বলে দিব। আজ কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন। কারণ এরকম একটা ফ্যান বাসায় অনেকে আমরা লাখ টাকা দিয়ে ইন্টেরিয়র করি, সেক্ষেত্রে এরকম একটা ফ্যান যদি আপনারা লাগান ইন্টেরিয়র সাথে কিন্তু একবারে ম্যাচ করবে। দেখেন খুবই চমৎকার। এখানে ঝাড়বাতি ফ্যানও আছে আর এখানে 8 পাখার ফ্যানও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমরা এখন প্রাইস গুলো বলে দিব এবং সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি হবে তো ভাই? ভাই 100%। আপনার দেখা গেছে প্রবাসী ভাই যারা আছে তাদের বাসায় দেখা গেছে পুরুষ লোক থাকে না এবং কোরিয়ারটা অনেক দূরে হয়ে যায়। ওই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে কোরিয়ারের মাধ্যমে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিব ইনশাআল্লাহ। এবং আপনারা যদি সদরে নেন, সদরে দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ফ্যান নিতে চান আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা এখন প্রাইসটা এখন বলবো। অনেকে কিন্তু প্রাইস বলেছেন, এখন আপনারা প্রাইসটা কমেন্ট করবেন না, কারণ এখনই আমরা প্রাইসটা বলে দিব। তো এগুলা কত রাখতেছেন? আর ভাই এগুলার আমাদের রেগুলার রেট হচ্ছে হলো 38,000 টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস 38,500 টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। যদি আমার রিটেল শোরুমে যান আপনাকে এই দামটাই রাখবে। আপনার ভিডিওর মাধ্যমে যারা দেখবে বা ভিডিওর মাধ্যমে যারা নিবেন তাদের জন্য আমরা এটা মূল্য দিচ্ছি মাত্র 28,500 টাকা। 28,500 টাকা? 28,500 টাকা, মানে এত কিছু সহ মাত্র 28,500 টাকা। 28,500 টাকা। যদি 5 দিনের মধ্যে যারা নেবেন অতি তাড়াতাড়ি অর্ডার করবেন, আমাদের স্টক খুব ডেলিভারি চার্জ কি দিতে হবে? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে 5 দিনের জন্য। আচ্ছা, প্রাইস থাকবে 28,500, 28,500 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। কালার হচ্ছে 2টা। আচ্ছা, একটু কমাই দেন না ভাই। ভাই আমরা এখন 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে। তারপরে আপনার ভিডিও যারা দেখে আসবে আপনার রিকোয়েস্টে আমরা আরো 500 টাকা কমিয়ে দিলাম, 28,000 টাকা। 28,000 টাকা? আচ্ছা, 500 টাকা আরো কম পাবেন আপনারা 28,000 টাকায়। 5 দিনের অফার, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। 2টা কালার আছে এই 8 পাখার ফ্যানের মধ্যে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন মাত্র 28,500 টাকা। আর পাশাপাশি এই যে সুলতান সোলেমানি যে ফ্যানটা আছে 5 পাখার, এবং যেটা হচ্ছে 5টা লাইটও কিন্তু আছে, ঝাড়বাতি এবং রিমোট সহ আছে। এটাও কিন্তু রিভার্স করবে, গরমেও কিন্তু চালাতে পারবেন এবং শীতের দিনেও চালাতে পারবেন। রিভার্সে চলতেছে, তা আমি যদি সুইচটা আপনার নিচে দিয়ে দেই তাহলে আপনার এখন আবার দেখেন ডানে ঘুরবে, এইদিকে ঘুরবে। আচ্ছা, দেখেন এখন কিন্তু এদিকে ঘুরতেছিল, এই যে অফ হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু এই সাইডে ঘুরতেছে। হ্যাঁ, এখন হলো আপনি পাবেন ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস, আর ওইদিকে ঘুরলে গরম বাতাস প্লাস লাইট। হ্যাঁ, এটাকে বলে থাকি আমরা এক ডালে 3 শিকা। আচ্ছা, এক ডিলে 3 শিকা। এক ডিলে 3 শিকা। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই? এটার প্রাইস দিচ্ছি আমরা, এটা কিন্তু রেগুলার প্রাইস আছে আমাদের 22,500 টাকা। আচ্ছা, আমরা এখন এই ভিডিওতে যারা আসবেন দেখে তাদের জন্য মূল্য দিচ্ছি মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 প্লাস রিমোট সিস্টেম, এবং 5 দিনের মধ্যে যারা অর্ডার করবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এটাও 500 কমাই দেন। হ্যাঁ ভাই, এটার কমানো যাবে না, কারণ আমি অনেক কমাই দিচ্ছি। এটা কিন্তু অনেক ভাইরাল ফ্যান, আমি অনেক বিক্রি করছি ভাই। 100% সাউন্ডলেস। আচ্ছা, এই ফ্যানটা আমি সবচেয়ে বেশি বিক্রি করছি। আচ্ছা, এবং এটা তো কিন্তু আপনারা 5 বছরের মোটর গ্যারান্টি পাবেন। 5 বছরের
5 বছর হলো মোটরের গ্যারান্টি, 10 বছর হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি। সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি পাবেন। 16,500 টাকা, এটা ভাই আর কমানো যায়ই না ভাই, একদম জায়গা নাই ভাই এটা। আচ্ছা ওকে, কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে ভাই? এটা আপনি যেটাই নেন, এখানে যে ফ্যানটাই আপনার পছন্দ আপনি নিবেন, কোনো সমস্যা নাই। আপনি যে ফ্যানটা নেন মাত্র 2000 টাকা আমাকে বিকাশে বুকিং দিবেন। আচ্ছা, বাকি টাকা আমরা কন্ডিশনে দিব। কন্ডিশন বলতে যখন আপনি মালটা বুঝে পাবেন তখন আপনি বাকি টাকাটা ওনার কাছে দিয়ে দিবেন। আচ্ছা, কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি থাকবে। বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর শেয়ার করে দেন, 5 দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন এই এসি ফ্যানটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু আপনাদের একটা করে রিমোট কন্ট্রোল আপনারা পেয়ে যাবেন। রিমোটের ব্যাটারি তো দিয়ে দিবেন নাকি? জি অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা ওকে, তো দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ফ্যানগুলো নিতে পারবেন।